অনেকেই ডাল রান্না করে বলে যে ডালের কালার নাকি হলুদ হয় না, সুন্দর হয় না, কালো কালো হয়ে যায়। তাদের জন্য আজকে ডাল রান্নার কিছু টিপস দিব। ডালের কালার সুন্দর করতে চাইলে ডালে প্রথমেই হলুদ মরিচ দেওয়া যাবে না। ডালটা যখন বলক আসবে আর ডালটা যখন আধা ফোটা হয়ে যাবে তারপরে হলুদ আর মরিচ লবণ অ্যাড করবেন, তাহলে কিন্তু ডালের কালার সুন্দর হয়। আর আমি কিন্তু ডাল ঘুটে দেওয়ার পরে মরিচটা আবার ঘুটনি দিয়ে উঠে নিই, এতে ডাল ঝাল হবে কিন্তু প্লেটে বাড়তি মরিচগুলো আর পাওয়া যাবে না। আর আমি সবসময় ডাল বাগার দেওয়ার সময় সরাসরি তেলে ঢেলে দিই, এতে করে বাগারের গ্রানটা ডালের মধ্যে সুন্দর আসে।